আজকে নতুন একটা ফল নিয়ে আসলাম। এটা আপনারা বলবেন এটার নাম কি। এটা নতুন, এটা হলো কি জানি নাম মনে পড়তেছে না। এটা আজকে আমরা ভর্তা বানাবো। আরমুজ, এটা হইলো রেড আরমুজ, লাল আরমুজ, স্ট্রবেরির মতো। এটা আজকে ভর্তা হবে। হুম হুম আজকে নতুন একটা ফল নিয়ে আসলাম। এটা আপনারা বলবেন এটার নাম কি। এটা নতুন, এটা হলো কি জানি নাম মনে পড়তেছে না। এটা আজকে আমরা ভর্তা বানাবো। আরমুজ, এটা হইলো রেড আরমুজ, লাল আরমুজ, স্ট্রবেরির মতো। এটা আজকে ভর্তা হবে। হুম হুম এটা ভর্তা হবে, মাখানো হবে স্পেশাল। আপনারা থাকবেন আর সাথে দেখবেন কি হয়। হ্যাঁ, এই যে এখন এটা দিলাম, দেখি আজকে কি হয়। আজকে একটা হবেই। কাঁচামরিচটা দিলাম না, ঝালটা বেশ পছন্দ করেন না, দিলাম। এটা হলো যে ধনিয়া একটু দিলাম, বিট লবণ, এটা হলো স্পেশাল মশলা, হালকা একটু দিলেই চলে। এই যে পুরোটাই এখন হয়ে যাবে। খেয়ে টক টক, খুব ভালো। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটা লাইক করবেন আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।